ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সাথে আবারও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অবশ্যই করে ক্লিক করে দিও। আর সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমার দাদার ছেলের জন্মদিন ছিল, তো সেখানে গেছিলাম। সেখানকার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে, কালকে দিয়েই চলে আসবে। তো ভিডিওগুলো এডিট করা হয়নি বলে ছাড়তে পারিনি। আর আজকে তোমাদেরকে একটা ভিডিও দেবো, যেই ভিডিওটা দিলে তোমরা অবশ্যই মানে দেখবে। আর তোমরা অবশ্যই ফুল ওয়াচ করো, কারণ তোমরা আমার ভিডিও পুরো দেখছো না। তোমরা আমার ভিডিও যদি না পুরো দেখো, তাহলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো সেই কারণের জন্য বলছি, তো তোমরা আমার ভিডিও সবাই সম্পূর্ণ দেখো, আর অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে লাইক করো না। তো তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই অবশ্যই করে ভিডিওটা দেখো। তাহলে শুরু করা যাক। আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও দেবো। তো সেটা দেখতে হলে একটা ম্যাজিক, মানে তোমাদেরকে একটা চ্যালেঞ্জ ভিডিও দেবো, মানে কি ভিডিও দেবো তোমাদেরকে? পিগি নোজ চ্যালেঞ্জ প্লাস স্নিজিং চ্যালেঞ্জ দুটোই করে দেখাবো। তো দেখো ভিডিওটা। তাহলে শুরু করছি, চেষ্টা করব করার। তো আমার খুবই এইসব ভিডিও করতে গেলে খুবই আমার হাসি পায়। তো তাও সব বন্ধুরা রিকোয়েস্ট করো বলেই করছি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই হলো ওড়না। তো আমি যেই ওড়নাটা গায়ে দিয়ে আছি, সেই ওড়নাটা দিয়েই তোমাদেরকে দেখাবো। ওড়নার এই কোণটা আমি নিয়েছি, নিয়ে নাকের কাছে আনবো। আমার খুবই হাসি পাচ্ছে। তো আগের বারে যতবার করার ট্রাই করেছিলাম, তো কোনোটাই হয়নি পুরো ভালোভাবে, একদমই হয়নি। কারণ আমার মানে হাসিও পায়, আর ওরকমভাবে হাঁচিও হয় না। তাও দেখাচ্ছি, যে দেখো যদি হয়। সুরসুর করছে। খুবই চোখ দিয়ে জল বার হয়ে গিয়েছে ভিডিও করতে গিয়ে। তো আপাতত পিগি নোজটা দেখাচ্ছি, দেখো। ইস, কি বাজে দেখতে লাগছে। কি বাজে দেখতে লাগছে আমাকে।